বিদায় বন্ধু, মৃত্যুর তীর থেকে জীবনের স্বস্তির প্রতিভু তোমাকে বিদায়। তরঙ্গ সংকুল ওই সমুদ্রের নীল উর্মিমালা ডাকছে আমাকে, তার শীতল আঁচল দেখো প্রসারিত হয় জননীর স্নেহাকুল বাহুর মতন। ওফেলিয়া, দিগন্তের চৌকাঠে সাজিয়েছে ফুলদোলা বিবাহ বাসর। আমি যাই, তুমি থাকো, জীবনের দুর্বিষহ ভার বাষ্পাকুল পৃথিবীর শ্বাসরোধি চন্দ্রতপতলে বয়ে যাও আরো কিছুদিন। এ দুঃখীকে ভালোবেসে কিছুটা সময় তুমি টেনে নিও বিষাক্ত নিঃশ্বাস। প্রাচীরিত এলসিনোর রইল তোমার জীবনের ফুল্ল হাসি, ফুল ফোটানো হল না, তাই অনিঃশেষ ঘৃণার ফুৎকারে নিবালাম এই দ্বীপ। আকাশের চন্দ্রমল্লিকার নিবিড় সুবাস ঘেরা আলোকিত ঘরে চলে যায়। মরণ এমন দেশ যার ধূম্র আলিঙ্গন থেকে পথিক ফেরে না কোনো, ফিরব না আমি কোনোদিন। তোমাদের রাজপথে, তোমাদের প্রাসাদের নিভৃত কন্দরে আমার ঘৃণার হাসি, আমার বিষণ্ণ মুখের উন্মাতাল উচ্চারণ তরঙ্গিত হবে না তো আর কোনোদিন। মৃত্যুর সমন হাতে ওই যে দাঁড়িয়ে আছে ক্ষমা হিন্দু, আর তো সময় নেই হরিষীয় তোমাকে বলার। কোন দুঃস্বপনের প্রেত এতদিন তরবারি হাতে আমাকে তাড়ালো, কোন অন্তর্জামী বিষাদের সাপ দংশনে আহত করে পাঠালো আমাকে দূর গগনাধারে। দেখেছি পিতার মুখ অন্ধকার প্রাসাদ প্রাকারে ডেকে যায়, হ্যামলেট ব্যর্থ তুই, তরবারি তোর কান্নার শিশিরে শুধু ক্ষয়প্রাপ্ত ধারহীন মরিচার গ্রাস। জননীর শ্বেত শুভ্র বসনের উড়ন্ত আঁচলে এখনো পাপের দাগ, কামুকের ইচ্ছার নিশান। সব গেছে, দুঃখ নেই, অপ্রভেদি শুধু মনস্তাপ। পশ্চাতে গেলাম ফেলে কালিমাখা হত সম্মান। তোমাকে বলতে হবে হরিষীয় অবিশ্বাসী মানুষের কাছে আমার দুঃখের কথা। আমি এক বিশ্বস্ত তরুণ, গ্রন্থহীন সময়ের অপাপ শিকার। আমি শুধু সারাক্ষণ ঘৃণার জটিল জাল ছিন্ন করে অবিনাশী প্রেম খুঁজলাম। সর্বাঙ্গ বিষের দাহ, মৃত্যু তো জীবনের পরম বান্ধব, তাই তুমি ব্যর্থ আজ হরিষীয়, পারবে না অস্তিত্বের বিষ আকণ্ঠ গেলাতে আর। তোমাদের রঙ্গমঞ্চ তাই বুকের বঞ্চিত আশা, রক্তবর্ণ পিপাসার অনিরুদ্ধ জলে সিক্ত করে দিয়ে যায়। মাতৃস্নেহ পিতৃপ্রেম সখা সকলই গরল, শুধু সব কিছু অস্তিত্বের মোহন শেকল ছিন্ন করে চলে যায়, বাকিটুকু শুধু নীরবতা।